হ্যালো স্টুডেন্ট, আমি হিরণময় চ্যাটার্জি, সতীশচন্দ্র গভর্নমেন্ট আইটিআই ওয়েল্ডার ইনস্ট্রাক্টর। আজ আমি তোমাদের পড়াবো ওয়েল্ডিং টর্চ হাই প্রেসার এবং লো প্রেসার সম্বন্ধে। দেখো, সবাই দেখেছো গ্যাস ওয়েল্ডিং করার সময় সাধারণত অ্যাসিটিলিন এবং অক্সিজেন এই দুটো সিলিন্ডার লাগে, এবং ওয়েল্ডিং করার সময় যে টর্চটা ইউজ করা হয় সেটা আমাদের ওয়ার্কশপের ক্ষেত্রে হাই প্রেসার টর্চ ইউজ করা হয়। এবং সাধারণত যারা ম্যানুয়ালি কাজ করে, যেমন কোনো সাইকেলের দোকান বা ছোটোখাটো জিনিস ওয়েল্ডিং করার জন্য, তারা লো প্রেশার টর্চ ইউজ করে। তো বেসিক্যালি দেখো, এখানে যে ছবিটা দেখতে পাচ্ছ হাই প্রেশার টর্চ, এটি প্রথমে দেখো যে এখানে দুটো ইনলেট থাকে যেখানে তোমার অক্সিজেন এবং অ্যাসিটিলিনটাকে গ্যাসটাকে প্রবেশ করানো হচ্ছে রেগুলেটরের মাধ্যমে। তারপর দেখো একটা মিক্সিং চেম্বার থাকে, মিক্সিং চেম্বারটা দুটো গ্যাসকে মিক্সড করে তারপর তোমার ওয়েল্ডিং করা পসিবল হয়, এবং সেখানে তোমার ফ্লেম নির্দিষ্ট করতে হয়। ফ্লেম নির্দিষ্ট করার পরই ওয়েল্ডিং করা সম্ভব। সেরকমই তোমার লো প্রেশার টর্চের ক্ষেত্রেও প্রযোজ্য, কিন্তু লো প্রেশারে কী হয়, টেম্পারেচারটা কম থাকে, আর হাই প্রেশারে কী হয়, টেম্পারেচারটা বেশি থাকে। তাই ইন্ডাস্ট্রিয়াল ক্ষেত্রে হাই প্রেশারটা তোমার ব্যবহার করা হয়। এটা হলো ওয়েল্ডিং টর্চ। এই টর্চটা তোমাদের অনেক সময়, এখন যেহেতু এমসিকিউ পরীক্ষা, তো আগে যখন পরীক্ষা সেন্টেন্স পরীক্ষা হতো তখন কিন্তু এই টর্চটা আঁকা পড়তো, তো ড্রয়িংয়ের সময়। তো এগুলো তোমাদের একটু জেনে রাখা দরকার বা প্র্যাকটিস রাখা দরকার, কিভাবে কি করা যেতে পারে। তো এখানে দেখো, ফার্স্ট আমি আরেকবার বলে দিচ্ছি, অক্সিজেন গ্যাস এবং অ্যাসিটিলিন গ্যাস দুটো রেগুলেটরের মাধ্যমে তোমার আসে, রেগুলেটরের মাধ্যমে কন্ট্রোল করে তোমার ভালভের মাধ্যমে আসে, পাইপের মাধ্যমে। তারপর সেটা এসে তোমার মিক্সিং চেম্বারে এসে মিক্সিং হয়। মিক্সিং হওয়ার পর সেটা মিক্সড হয়ে তোমার ফ্লেম নির্ধারিত করে তোমার ওয়েল্ডিং করা পসিবল হয়। তো এখানে তোমার ওয়েল্ডিং করার সময় দেখতে হবে তোমার টেম্পারেচার বা তোমার ফ্লেম কীভাবে করতে হয়, কারণ আমরা তিনটি ফ্লেম ইউজ করে থাকি। একটা হলো নিউট্রাল, একটা হলো তোমার কার্বোরাইজিং, একটা হলো অক্সিডাইজিং। এই তিনটে ফ্লেম আমরা সাধারণত ইউজ করি। তো এইগুলো ব্যবহার করার জন্য তোমার যত তুমি প্র্যাকটিস করবে তার উপর তত তোমার দক্ষতাটা বাড়বে। তো এই যে ছবিটা দেখছো, এই ছবিটাতে দেখো যে এখানে ওই হাই প্রেশার এবং লো প্রেশার এই দুটো গ্যাসের তোমার ওয়েল্ডিং টর্চের ছবি দেওয়া আছে, এটা একটু মনে রাখবে। এবার আমি একটু ডিটেলস তোমাদেরকে বলে দিচ্ছি। দেখো, প্রথমে এখানে যে ছবিটা দেখতে পাচ্ছ ওয়েল্ডিং টর্চের, সেই ছবিটার মধ্যে দেখো প্রথমে 1, 2, 3, 4 করে যেরকম মার্কিং দেওয়া আছে, সেই মার্কিংগুলো কীভাবে দেওয়া আছে। প্রথমে যেটা ইনলেট থাকছে, 1 নম্বর হচ্ছে অ্যাসিটিলিন ভাল্ব, যেটা তোমার দেখো রেগুলেটরের মতো দেওয়া আছে। 2 নম্বর হচ্ছে অক্সিজেন ভাল্ব, ঠিক আছে, এটা হচ্ছে তোমার রেগুলেটরের মতো দেওয়া আছে। দেখো 3 নম্বর হচ্ছে থ্রু প্যাসেজ, সেটা তো মানে কি, যে তোমার এইখান দিয়ে জাস্ট গ্যাসটা পাস করছে। হ্যাঁ, এরপর হচ্ছে দেখো 4 নম্বরেতে কি পয়েন্ট দেওয়া আছে, যে অক্সিজেন ভাল্ব, এবং দেখো আছে হোয়েন অক্সিজেন ভাল্ব, মানে এখানে তোমার যখন যাচ্ছে অক্সিজেন ভাল্ব একটা প্যাসেজ, আর একটা হচ্ছে তোমার অ্যাসিটিলিন ভাল্ব প্যাসেজ। 5 নম্বর হচ্ছে দেখো থ্রু প্যাসেজ, মানে দুটো এগুলো মিক্সড হয়ে তারপর যাচ্ছে। তারপর 6 নম্বরে দেখো দেওয়া আছে নেক, এখানে তোমার গিয়ে জাস্ট এটা হচ্ছে তোমার ওয়েল্ডিং টর্চের নেক বলা হয়, ঠিক আছে। 7 নম্বরে দেখো যে এখানে তোমার প্রেসার ফাইনালি রিচেস দ্য নজেল, মানে তোমার এখানে একটা নজেল থাকে, সেই নজেলটার কাছে গিয়ে এটা পৌঁছাচ্ছে। এবং 8 নম্বর দেখো লং অর শর্ট নেক ক্যান বি ইউজ ডিপেন্ডিং আপন দ্য সাইজ অফ দ্য জব, কারণ তুমি যে জবটা করছো তার থিকনেস অফ দ্য মেটেরিয়ালের উপর ডিপেন্ড করছে তুমি কত নজেল ইউজ করবে। তা এই নজেলটার উপর 8 নম্বরটা দেখা যাচ্ছে যে তুমি কি নজেল ইউজ করবে। তো এখানে ওয়েল্ডিং টর্চটা পুরো একটা ভেঙে দেওয়া আছে, তার মধ্যে দেখো 3, 4, 5 যে পয়েন্টটা আছে, যেখানটা মিক্সিং চেম্বার বা বলা হয়, সেই জায়গাটাতে কি হয়, সেটা ভেঙে দেওয়া আছে, যে 3 নম্বর দিয়ে একটা অ্যাসিটিলিন গ্যাস যাচ্ছে, এবং 4 নম্বর দিয়ে অক্সিজেন গ্যাস যাচ্ছে, এবং 5 নম্বরে সেটা মিক্সিং হয়ে তারপর তোমার 6 নম্বর হয়ে 7 নম্বরে যাচ্ছে। এটা ডিটেলসটা বলা আছে, তোমরা এটা জাস্ট একটু খাতায় এঁকে নেবে, এবং এই ডিটেলসটাও তোমরা লিখে নেবে, ঠিক আছে। এই ছবিটা তোমরা একটু ডিটেলসভাবে করে নেবে, তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে।